জয় পাগল চাঁদ। প্রণাম সব ভক্তর চরণে। সকালবেলা ভাগবত থেকে কপিল মুনির মাতা দেবহূতি, তো কপিল মুনি যে জনার্দনের অবতার সেইটা সে জানতেন, তাই তিনি ছেলের কাছে সাংখ্যযোগ জ্ঞানযোগ জানতে চেয়েছে কি করে মুক্তি পাওয়া যায়। তো সেখানে পাঠ করছি, ভক্তরা শুনতে থাকুন। জয় কপিল মুনির মায়ের নাম ছিল দেবাহুতি। একদিন দেবাহুতি করিয়া সম্বোধন পুত্রেরে কহেনে শুনো ওহে মহাত্মন। পুত্ররূপী জনার্দন জানি হে তোমারে, শুনিয়াছি সব কথা বিধির গোচরে। অনাদি অনন্ত তুমি নিত্য নিরঞ্জন, সত্য প্রকাশ মায়া তীত হে ভগবান। দেব প্রতিপাদ্য তুমি জগৎ সংসারে, তব তত্ত্ব বুঝিবারে কোন জন পারে। অজ্ঞানে তিমির নাশ করিবার তরে, অবতার ধরিয়াছ এ ভব সংসারে। তোমা হতে জ্ঞান যোগ হইবে প্রকাশ, এই তো বিধান আছে ওহে শ্রীনিবাস। এখন জিজ্ঞাসি যাহা ওহে কৃপাময়, উপায় করহ তাহা হইয়া সদয়। কেমনে লোভিব মুক্তি ওহে বাচা ধন, কৃপা করি সেই কথা বল এখন। তব পদ যেই জন লয় জন লভ এ শরণ, জ্ঞান খড়গে তার কর তার মায়ার ছেদন। কৃপা করি জননীর কর পরিত্রাণ, সংসারে তরিব কি সে কহ ভগবান। ভক্তি যোগ মম পাশে করহ বর্ণন, সাংখ্য যোগ শুনিবারে করিয়া কিঞ্চন। প্রকৃতি পুরুষ ভেদ জানিতে বাসনা, বর্ণনে করিয়া প্রভু পুরাও কামনা। মাতার এতক বাক্য করিয়া শ্রবণ, কহিতে লাগিলা প্রভু কপিল তখন। শুনো গো জননী, যাতে মোক্ষ লাভ জীব, সুখ দুঃখ ঘুচে যায় পায় সদা শিব। বিষয় বাসনারত হয় যবে মন, তখনই তাহারে ঘটে সংসার বন্ধন। হরির চরণে মন মজিলে যোজন, তবে তো হয় গো তার সংসার মোচন। মায়া মোহে অন্ধ মন হইয়া যখন, আমিও আমার জ্ঞানে ঘটিবে তখন। নির্মল পবিত্র মন হয় যেই কালে, হরি প্রেমে মজে মনে তবে কুতূহলে। বৈরাগ্য যখন হয় অন্তরে উদয়, সেই কালে জানো মা তো জ্ঞানোদয় হয়। উত্তম ভক্তি যদি জন্মে অন্তরে, হরিপদে ভক্তি জন্মে তবে কুতূহলে। সেই কালে ব্রহ্মজ্ঞান হইবে উদয়, ব্রহ্মভাবে হৃদয়ে জন্মে জানিবে নিশ্চয়। ভক্তি বিনা মুক্তি নাই জানিবে অন্তরে, মঙ্গল জননী ভক্তি কহিনু তোমারে। বিষয়ে আসক্তি মাতু জনমে যখন, তখনই জানিবে তাহা বিপদ কারণ। যাহারা পরম সাধু জগত মাঝারে, বিষয়ে বাসনা তারা কবু নাহি করে। শান্ত দান্ত অন্দম্বহীন হয় সর্বক্ষণ, সর্বজীবে দয়া তারা করে বিতরণ। সহিষ্ণু হইয়া সদা করে অবস্থিতি, করুণা পূরিত হয় তাহাদের হৃদি। সুশীতলা বিভূষণ কর এ ধারণ, ঈশ্বরে অচলা ভক্তি রাখে সর্বক্ষণ। ভক্তি হেতু সর্বত্যাগ করিবারে পারে, ভক্তি হেতু ত্যাগ করে বন্ধু বান্ধবেরে। দেশে দেশে ভ্রমিতারা সদা সর্বক্ষণ, হরি গুণ গানে করি পুলকিত মন। ত্রিতাপ তাদের পাশে কবু নাহি যায়, সর্বসঙ্গ ত্যাজি তারা সুখেতে কাটায়। তাহারাই সাধু হয় সংসার ও মাঝারে, বিষ্ণু ভক্ত তারা সবে জানিবে অন্তরে। ভাগ্যবশে সাধু সঙ্গ হয় সংঘটন, সাধু সঙ্গ সমবস্তু না দেখি কখন। অটুলা ভক্তি দানে করিলে ঈশ্বরে, অনায়াসে হরিপদ অবশ্যই মিলে।
এত শুনি দেবহূতি কহেন তখন, কেমনে ভক্তি হয় মুক্তি ও লক্ষণ। একে তো রমণী জাতি আমি মূঢ়মতি, মহাজ্ঞানী তুমি বাছাই অতি মহামতি। কি রূপে আমার কার্য করহ বর্ণন, তত্ত্ব জ্ঞানে কিসে পাই ওহে বাচা ধন। তত্ত্বজ্ঞান বুঝিবারে যেই রূপে পারি, তাহার উপায়ে করো কৃপা দৃষ্টি করি। মাতার এতেকে বাক্য করিয়া শ্রবণ, মধুর বচনে কনে কপিল তখন। কি ইন্দ্রিয় কি জীবন কিংবা কিংবা নিজ মন, যদ্যপি হরির পদে করে সমর্পণ। তন্ময়তা জন্মে তাহে জানিবে অন্তরে, জানি গো মাত পরা ভক্তি বলে তারে। হরিভক্ত যারা হয় সংসার মাঝার, মুক্তির আকাঙ্ক্ষী তারা নয় কো। হরিভক্ত যারা হয় সংসার মাঝার, মুক্তির আকাঙ্ক্ষী তারা নয় কোনো কাল। ভক্তি মাত্র বাঞ্ছা তারা করে অনুক্ষণ, এই তো শাস্ত্রের কথা করি নিবেদন। যে অনলে সদায় আছে জঠর ভিতরে, তাহাত যথা নিরন্তর অন্ন জীর্ণ করে। সেই রূপ ভক্তি যদি হয় উপার্জন, মায়া পাশ তার হয় সমূলে ছেদন। মম পদ সেবা করে যাহারা সংসারে, মম গুণ গান করি সদা যারা ফেরে। আমার গুণের কথা করিতে শ্রবণ, মত্ত হয়ে যথা তথা করে বিচরণ। মুক্তির বাসনা তারা কবু নাহি করে, মনোহর মূর্তি মম চিন্ত এই অন্তরে। চিরন্তর মম কথা কর শ্রবণ, মম পদ মাত্র সদা করে অকিঞ্চন। মুক্তি আসি মম ভক্তে সদা সেবা করে, ভক্তগণ কিন্তু মুক্তি না চহে অন্তরে। রাজা রানী সমভক্তি জানিবে জননী, মুক্তি তার দাসী হয় এই মাত্র জানি। ভক্তি হতে শ্রেষ্ঠ কিছু না আছে সংসারে, সার কথা কহিলাম তোমার গোচরে। সিদ্ধি লাভ নয় আসে করে ভক্তগণ, ভক্তি বলে যায় সুখে বৈকুণ্ঠ ভুবন। যদিও স্বর্গের বাঞ্ছা ভক্ত নাহি করে, তথাপি অক্ষয় স্বর্গ ঘটে অন্তকালে। কালো চক্র ভয় নাহি করে ভক্তগণ, অক্ষুণ্ণ ভাবেতে স্বর্গ ভুঞ্জে অনুক্ষণ। নারায়ণে পুত্রে সম দেখে যেই জন, আপনার মতো প্রিয় করে দর্শন। সখার সমান কিংবা নয়নে নেহারে, অথবা গুরুর তুল্য মোরে সেবা করে। ইষ্টদেব সমভাবে সদা সর্বক্ষণ, কালচক্র ভয়ে তার না রহে কখন। পিতা মাতা ত্যায্য করি ভক্তি নিকর, হরি চিন্তা করে সদা হৃদয় ভিতর। ধন জন সুহৃদাদি করি বিসর্জন, হৃদয় সতত হরি করে চিন্তন। অতপর শঙ্খ যোগ শুনি মাত বলি, সকলের মূল মাত্র জানিবে গো হরি। জ্যোতির্ময় সপ্রকাশ পুরুষ বিমল, প্রকৃতি অতিথি তিনি জগত মঙ্গল। প্রকৃতি আশ্রয় করি পুরুষ রতন, প্রকৃতির গুণে করে ব্রহ্মাণ্ড সৃজন। প্রকৃতির গুণে কার্য সংঘটিত হয়, আত্মভাবে দেখে তাহে পুরুষ নিশ্চয়। এত শুন দেবহূতি কহেন তখন, প্রকৃতির পরিচয় করহ বর্ণন। কপিলে কহেন মাতো শুনো শ্রবণে, একে একে বলিতেছি তোমারও সদনে। প্রকৃতির যত গুণ করিব বর্ণন, প্রকৃতি পুরুষ জ্ঞান বড়ই বিষম। চতুর বিংশ বিধ গুণ কহে সুধিজন, ৫, ৬, ৪, ১০ আছে নিরূপণ। ক্ষিতি অব বোম অগ্নি আর বায়ু আদি, তর মাত্র পঞ্চের গুণে তাহে অবস্থিতি। চক্ষু কর্ণ নাসা ত্বক জিহ্বা বাক পানি, উপস্থ চরণ পায়ু দশেন্দ্রিয় জানি। অহংকার মন বুদ্ধি চিত্ত চতুষ্টয়, অন্তর ইন্দ্রিয় বলি আছে পরিচয়। সগুণ ব্রহ্মের এই সন্নিবেশ স্থান, অপর তত্ত্বের হয় কাল অভিধান।
25 প্রকার তত্ত্ব কালের সহিত অতীব ভীষণ কালে জানিবে নিশ্চিত। কালেতে জানিবে হয় বিশ্বের উদয়, আবার কালেতে ঘটে জানিবে প্রলয়। পুরুষের তেজবল প্রকৃতি উদরে, মহতত্ত্ব জন্ম লয় জানিবে অন্তরে। মহৎ হইতে পারে জন্মে অহংকার, তা হতে হয় পঞ্চভূতেরও সঞ্চার। তন্মাত্র পঞ্চক জন্মে পঞ্চভূত হতে, ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয় জানিবে এ মতে। যোগশাস্ত্র কথা মাগ অতীব দুর্বোধ্য, ভাগ্যবশে বুঝিভারে পারে যে সুবোধ। পুরুষ নির্গুণ বলি জানিবে অন্তরে, সুখ দুঃখ ভোগ তারে নাহি কোনো কালে। সূর্য ছবি ছায়া যথা পড়ে সলিলে, সেইরূপ পরমাত্মা জানিবে অন্তরে। নির্লিপ্ত পরম আত্মা সদা সর্বক্ষণ, সুখ দুঃখ ভোগ তার নাছে কখন। নানা মূর্তি ধরে জীবী কর্ম অনুসারে, পশু পক্ষী দেহে ভ্রমে কর্মের ফলে। সকলি অলিক মাগ এছাড় সংসার, স্বপন সমান সব লীলা যে আমার। মায়া ডোর সুকঠিন জানিবে অন্তরে, বৈরাগ্য আসিতে যদি কাটিবারে পারে। তবে তো সকলে জ্ঞানে লবে সেই জন, গুহ্য তত্ত্ব বুঝিবারে পারে সে তখন। আমিও আমার বুদ্ধি যদি নষ্ট হয়, সংসারে তরিতে পারে সেই জন নিশ্চয়। দেবহূতি কহে বৎস পুরুষ ও প্রকৃতি, উভয়ে সংযোগ ত্যাগে নাহি করে যদি। তবে কি সে মুক্তি হয় করহ বর্ণন, বুঝিতে না পারি কিছু হে বাচা ধন। মাতারে এতেকে বাক্য শুনিয়া শ্রবণে, কপিলে কহিল তারে মধুর বচনে। পুরুষ ও প্রকৃতি মিলি রহে সর্বক্ষণ, একে ছাড়ি অন্যে নাহি রচে কদাচন। জল ছাড়া রস যথা থাকিবারে পারে, যথা থাকিবারে না রে, পুরুষ প্রকৃতি তথা জড়িত সংসারে। কাষ্ঠে অগ্নি জন্মি কাষ্ঠ করয়ে দহন, জ্ঞান ভক্তি যোগে তথা মায়েরও খণ্ডন। যেই জন চিত্ত রাখে নিয়ত আমাতে, সংসারে অলিক হয় তাহারও কাছেতে। বাধা দিতে নাহি পারে তাহারে সংসারে, কহিলাম সার কথা নিকটে তোমার। স্বপন দেখিয়া যথা মুগ্ধ হয় মন, যা গেলে ঘুচিয়া যায় স্বপনেরও ভ্রম। সেই রূপ মোহ বাঞ্ছে যাহারা সংসারে, জ্ঞান ভক্তি যোগে তারা সাধনে যে করে। প্রত্যাহার প্রাণায়াম ধারণ ও বাধান, এই সব যোগে মোরে চিন্তে অবিরাম। যেই রূপে আমার মূর্তি করয়ে চিন্তন, শুনো মাত তব পাশে করি নিবেদন। কমল নয়ন ফুল্ল কমল বদন, চতুর্ভুজ সুশোভন শ্যামল বরণ। শঙ্খ চক্র গদা পদ্ম শোভে চারি করে, রতন নূপুরে শোভে চরণ যুগলে। এই পদ্ম চিন্তা করে সেই সাধুজন, পাপ তাপ তার দেহে না রহে কখন। শৈল শৃঙ্গ চূর্ণ যথা বজ্রের আঘাতে, সেই রূপ পাপ নাশ চরণ প্রসাদে। কমল নয়না পদ্মা ব্রহ্মার জননী, এই পদ চিন্তে হৃদে দিবস যামিনী। হরিপদ বিনা তার নাছে কামনা, এই পদ সদা চিন্তে এই বরাননা। সেই পদ এই পদ চিন্তে হৃদে নিবস যামিনী। হরিপদ বিনা তার নাই আছে কামনা, এই পদ সদা চিন্তে সেই বরাননা। সেই পদ যুগ মাত্র ভক্তের ও শরণ, শ্রী অঙ্গে ধ্যান মাত্র করে সাধুজন। এই রূপে ধ্যান যদি ভক্তি ভরে করে, মন প্রাণ মজে তারে প্রেম সাগরে। ভক্তি বলে খুলে তার প্রেমের দুয়ার, সংসার তাহারে কাছে সকলই অসার। যেই জন মম পদ করে শরণ, পাতক তাহার দেহে না রহে কখন। সুখ দুঃখ হীন যোগী সেই কালে হয়, সেই কালে করে যোগী প্রকৃতিরে জয়। ব্রহ্মরূপ সেই সাধু হয় সেই কালে, এই তো নিগুড় কথা কহিনু তোমারে।
এত শুনি দেবহূতি কহেন তখন, যোগ কথা তব পাশে করিনু শ্রবণ। ভক্তির প্রকার ভেদ শুনিতে বাসনা, সেই কথা কহি এবে পুরাও কামনা। অনন্তকালের ধর্ম করিতে শ্রবণ, এখন করিগ বৎস হৃদয়া কিঞ্চন। শুনিয়া কপিল কহে, শুনো গো জননী, বলিব ভক্তির কথা মনোহর বাণী। নানাবিধ ভক্তি আছে শাস্ত্রের বিচারে, ভক্তি হতে মুক্তি ঘটে জানিবে অন্তরে। বৃত্তি ভেদে ভক্তি ভেদ নানা রূপ হয়, একে একে শুনো মাত দি পরিচয়। সত্য রজতম এই তিনি গুণ ভেদে, তিন রূপ ভক্তি হয় জানিবে গো চিতে। সাত্ত্বিকী রাজসী ভক্তি, তামসী যে আর তিন রূপে ভক্তি, এই শাস্ত্রেরও বিচার। প্রধান সাত্ত্বিকী ভক্তি জানিবে অন্তরে, প্রকাশ করিয়া বলি শুনয়ত পরে। যাগ যজ্ঞ ক্রিয়া আদি যতেক করম, বিধানে শাস্ত্রের মতে করি সম্পাদন। কর্মফল সমর্পণ করিবে আমারে, ইহাই সাত্ত্বিক ভক্তি জানিবে অন্তরে। নিষ্কাম হইয়া কর্ম করিবে সাধন, মুক্তি বাঞ্ছা হৃদে নাহি করিবে যখন। শালোক্যাদি পঞ্চবিধ মুক্তি যাহা আছে, তুচ্ছ জ্ঞান হয় তাহা ভক্তেরও কাছে। সেই সব তুচ্ছ করি ভক্ত নিকর, আমার চরণ বাঞ্ছা করে নিরন্তর। ফলাকাঙ্ক্ষা নাহি থাকে তাদের ওই অন্তরে, দেবানিশি মম পদে হৃদে চিন্তা করে। শ্রদ্ধাযুত কামহীন হয়ে নিরন্তর, আপনার মনে রাখে আমার উপর। আমার বিগ্রহ যদি দর্শন করে, স্তব পূজা করি পায় পুলক অন্তরে। ভক্তি ভরে মোর অঙ্গ করে পরশন, প্রেমের আবেশে করে আমারে নন্দন। সর্বজীবে সমভাবে দর্শন করে, দয়া বিতরণে করে সবার উপরে। বৈরাগ্য আশ্রয় করি সদা সর্বক্ষণ, অকিঞ্চন সম করে যথেচ্ছ ভ্রমণ। ধৈর্যশীল হয়ে সদা করে অবস্থিতি, বহুজন সঙ্গে কবু নাই থাকে মতি। মহতের সেবারত থাকে সর্বক্ষণ, দীনহীন জনসম করে বিচরণ। শ্রদ্ধা সমন্বিত চিত্তে নিষ্কাম হইয়া, যুক্ত পূজা পঞ্চরাত্রি করে ফুল্ল হয়ে। মোদীয় বিগ্রহ মূর্তি হেরিবে নয়নে, করিবে কে স্তব পূজা ভক্তিযুক্ত মনে। সর্বভূতে সমদয়া মোর ভাব হেরি, বৈরাগ্য আশ্রয়ে নিত্য রবে ধৈর্য ধরি। মহত জনের সেবা সতত করিবে, অনাথ জনের প্রতি দয়া প্রকাশিবে। উচ্চারিবে মম নাম সংযত হইয়া, তুষ্ট রবে সর্বসনে মিত্রতা করিয়া। মম নাম সর্বক্ষণে করিবে কীর্তন, মম গুণগান সদা করিবে শ্রবণ। অহংকার না রাখিবে হৃদয় মাঝারে, সরলতা রহে জানো অন্তর মন্দিরে। সতের সঙ্গীতে রবে সদা সর্বক্ষণ, এই তো প্রধানা ভক্তি শাস্ত্রের বচন। শুনো শুনো যোগ মাত নিগুড় ভারতী, সমুদ্র বাড়িতে গঙ্গা ধারা মাঝে মতি। ও নীল সৌরভ যথা করিয়া বহন, নাসারন্ধ্র পাশে ক্রমে করে আনয়ন। গুণশীল যায় যথা নিপতি গোচরে, সেই রূপ প্রকৃত ভক্ত পায় গো আমারে। সাত্ত্বিকী প্রধান না ভক্তি সর্বশ্রেষ্ঠ হয়, আত্যন্তিকী বলি তার হয় পরিচয়। বহু পুণ্য যেই জনে করে উপার্জন, তাহার ভাগ্যে সেই ভক্তি হয় সংগঠন। ধন জন বিভবাদি বাসনা করিয়া, প্রতিমাতে ভক্তি করে ভেদদর্শী হয়ে। রাজসী তাহার নাম জানিবে অন্তরে, তামসী অধমা ভক্তি শুনয়ত পরে। হিংসা দম্ভ আদি বশ সেই মূঢ়জন, হৃদি মাঝে ক্রোধ রিপু থাকে অনুক্ষণ। মোরে ভেদ করি ভক্তি প্রদর্শন করে, তামসী ভক্তি তাহা করিবে অন্তরে।
হিরণ্যকশিপু তপ করিল যেমন, তামসী ভক্তি তাহা স্বরূপ বচন। নাভিরাজা পুত্র বাঞ্ছা করিয়া অন্তরে, করিল শ্রীপতি সেবা খ্যাত চরাচরে। রাজসী তাহার নাম নাহিক সংশয়, সাত্ত্বিকী ভক্তি এবেদি পরিচয়। প্রহ্লাদের ভক্তি যাহা খ্যাত চরাচরে, তাহাই সাত্ত্বিকী ভক্তি জানিবে অন্তরে। যেই ভক্তি ডোরে বান্ধা প্রভু চক্রপাণি, সেই তো সাত্ত্বিকী ভক্তি জানিবে জননী। সর্বজীবে আমি আছি সদা বিদ্যমান, সর্বময় বলে মোরে যতিক অধিমান। আমারে যদ্যপি ঘটে করই ওই অর্চন, সর্বদেব পূজা তাহে হয় সমাপন। আমারে তেজিয়া অন্য দেবে পূজে, তাহারা সকলে বৃথায় অন্ধকূপে মজে। আমারে ছাড়িয়া অন্য প্রতিমা পূজিলে, জানিবে সেই জন মাত্র ভস্যে ঘৃত ঢালে। সার তেজি অসারেতে করিয়া কিঞ্চন, কাঞ্চনে ফেলিতে করে কাছেতে যতন। যাবত আমারে নর জানিবারে নারে, মোর ধ্যান নাহি করে হৃদয় মন্দিরে। তাবত আমারে পূজা করিবে সাধন, এই তো শাস্ত্রের বিধি নিগুড় বচন। ঈশ্বরে অনাস্থা করি প্রতিমা পূজিলে, ভিন্ন দ্রষ্টা ব্যক্তি যম ভয়ে সদা ডরে। অচেতন হতে শ্রেষ্ঠ হয় সচেতন, সচেতনের শ্রেষ্ঠ হয় যত জীবগণ। অচেতন হতে শ্রেষ্ঠ হয় সচেতন, সচেতনে শ্রেষ্ঠ হয় যত জীবগণ। প্রাণীগণ হতে শ্রেষ্ঠ জ্ঞানবান হয়, বৃক্ষ সম নহে কবু তৃণ আদি চয়। তরু হতে শ্রেষ্ঠ দেখো যত মীনগণ, মীন হতে শ্রেষ্ঠ ভৃঙ্গ শাস্ত্রেরও বচন। ভৃঙ্গ হতে শ্রেষ্ঠ হয় ভুজঙ্গ যমতি, সর্ব হতে শ্রেষ্ঠ কাকে জানিবে গো সতী। চতুষ্পাদ কাছে কবু নহে বহুপদ, দ্বিপদ জানিবে শ্রেষ্ঠ হতে চতুষ্পদ। চারি জাতি শ্রেষ্ঠ হয় দ্বিপদ মাঝারে, বিপ্র ক্ষত্র বৈশ্য শূদ্র খ্যাত চরাচরে। চারি জাতি মধ্যে শ্রেষ্ঠ জানিবে ব্রাহ্মণ, বিপ্রের মাঝারে শ্রেষ্ঠ বেদবিদ জন। অর্থজ্ঞ ব্রাহ্মণে শ্রেষ্ঠ বেদজ্ঞ হইতে, তাহার হতে মীমাংসক শ্রেষ্ঠ এ জগতে। মীমাংসক শ্রেষ্ঠ হয় স্বধর্ম পালক, স্বধর্ম পালক পাশে হীন মীমাংসক। নিঃসঙ্গী যে জন হয় ভুবন মাঝারে, স্বধর্ম পালক শ্রেষ্ঠ জানিবে তাহারে। তিনি নিষ্কাম ধর্মী বিদিত ভুবন, তার সম সাধু জন নাহি কদাচন। মনোপ্রাণ দেহ তিনি করেন অর্পেন আমারে, এই তো কহিনু মাতা তোমার গোচরে। ভক্তিগণ যোগ কথা করিনি কীর্তন, ইহার সমানে কিছু নাহেরি কখন। ভক্তি যোগ জ্ঞান যোগ করিনু বর্ণনা, এই দুই জানিলে তার পুরো এ কামনা। এই দুই ভিন্ন কিছু নাহি কো সংসারে, বিস্তার করিয়া তাহাই কহিনু তোমারে। ঈশ্বরের শক্তি কাল স্বরূপ বচন, কালেতে সংসার হয় জন্ম মরণ। কালেতে জগতে ঘটে সম্পদ বিপদ, কালেতে লোকেতে হয় ধনেরও আস্পদ। কালেতে জন্ম হয় নির্ধনের ঘরে, কালবশে জীব হয় যত দেহ ত্যাগ করে। কালবশে পুনঃ পুনঃ জন্ম মরণ, কালবশে সুখ দুঃখ গতি দুঃখ দুর্গতি ঘটন। প্রিয় বা অপ্রিয় হয় কালের বশেতে, অবিশ্বাসী সেই কাল জানিবে জগতে। চন্দ্র সূর্য কাল বশে করিছে ভ্রমণ, কাল বশে বহিতেছে সতত পবন। কালেতে বৃক্ষের ফল পরিপক্ক হয়, কালেতে খসিয়া পড়ে জানিবে নিশ্চয়। অনাদি অব্যয় কালে অতি বিভীষণ, শুভাশুভ যত কিছু তাহাতে ঘটন। কালের স্রোতেতে সদা জীবগণ ভাসে, সকলই কালের কার্য কহিতব পাশে। জয় পাগল চাঁদ।